মাছও পাইতাছি না, হোল টোলের পাইলে তো বালাই হইছে, দিলে তো ভালো করছে, মাছ তো তাহার কথা। মাছ মনে হয় বাচ্চাদের যখন সব সর্বনাশটা করছি রে, কত বড় মাছ, এটারে তো বিন্দাই লাগবো। গড়ি কি বিয়া, হ্যাঁ মাছটা করছি, বড় মাছ নিশ্চয়ই বুগলে গেলেন যাবো গা। এই গেছে গা, দু হাস আই গেছে গা, এই যে বাড়ছে হারো রে, ভালো করে গরম লাগবে। দূরার থেকে তাই এলো মাছ গেট রে, রে সব মাছ মনে হয়েছে আমার ভুলে না করতে বিরাট বড় মাছ হাসাইতেও সামারে নয়ছি, এটারই তো মারো লাগবো আজ গিয়া তোরে বাজাই আলু। সব মাছটা করছে রে, বিশাল বড় মাছ লয়ে উঠছে, আমার কথা নিয়ে লয়ে উঠছে, দেখে লই এটা তো বিরাট বড় মাছ রে, মনে হয় গ্যালাসটা বইব, এটা ধরা বিলের যে মাছ বড় বড় গ্যালাসটা কি বাইরে উঠছে, কয়টা দিন ধরে ফুটা ভাত খেতেছি, জীবনটা কয় লয়েছে নিশ্চয়ই মাছ পড়তাছে দেখা যা। বড় মাছ তো নাই রে, দেখি না তো বন্ধু রে, আমরা কিবা ধরি বাজায় আছি তখন দৌড় বামে রে, ওই একটা চা খাইতেছে, চা চারে লই ধরা লাগবে রে, বড় মাছ আয়ন তাড়াতাড়ি আয়ন, বড় মাছ ধরেছি।